আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সব ভালো আছেন। সো ভিউয়ার্স সকল, আজকে আমি আমার গার্ডেনও আর কিছু হারভেস্ট করমু। আর ওই ধোকা আপনারা এই কয়েকদিনের তুফানি বাতাসে গাছরে একবারে তেরা বেড়া করিয়া উল্টাইয়া ফালাই দেয়, একটার উপরে একটা ই গাছ ই পটর ইকু গাছটা হবাই দিয়ে গেছিল কি সারা হোসাইটে দিয়ে উল্টিয়া। তো আমি কোনো সুরো তাকে জিও দিয়া ঠিক করিয়া রাখছি আর একবার। আর দেখো মরিচগুলা ফুক্ত হয়ে গেছে, এগুলা সব আর ফাঁকি যার লাল হয়ে যার, অনেকগুলা লাল হয়ে যার ওই ধোকা। তো আমি এখন কিছু মরিচ হারভেস্ট করমু। আর ই গাছাইন তো তাকে দেখো হারভেস্ট করে লিছি অলরেডি। করার পরে দেখো আপনারা আবার ফুল আর ওই দেখো আবার প্রচুর ফুল। আর কিন্তু সিজন যদি থাকতো তাইলে আবার এখান থেকে খাইতাম পারলাম না, বাট এখন তো আর কিছু করার নাই। আর তো ঠিক তো নাই, কারণ ঠান্ডা ইয়র আর হইলেও যত ফুল আর আর কি এখন সকল গাছ আইন তো যতটা আমি হারভেস্ট করে লেছি গাছও প্রত্যেকটা গাছও আমি দেখলাম ফুল। আর আপনারা খেয়াল করে রাখি না জানি না, ও দহকা ও দেখতে পারানি ওগুলাখান করিয়া ওই দহকা মানে প্রচুর ফুল। আর ওই ধোকা প্রত্যেকটা ডালে ডালে বড়া ফুল। আর আর কি মানে ক্যামেরাত পালা করি খেয়াল করার মতন নাই, কিন্তু আমি চোখ দিয়ে আর কি দেখতাম পারলাম। আর ইনো মাঝে দেখলাম টমেটো, চেরি টমেটো ইটা ওদকা খুব সুন্দর লাগে। কিন্তু আমি গাছ কি রোপণ করছিলাম না, এমনি হয়েছিল কইতাম আপনারা। আরে দেখলাম আপনারা যে সুন্দর জুটা জুটা বান্ধিয়া যে নাইস লাগে ওই ধোকা প্রত্যেকটা জুটা অত সুন্দর চেরি টমেটোর। আর অন্য আছে আর একটা, এটাও আমি গাছ রয়েছি না দেখা, এটারও জুটা হইয়া হয়েছে সুন্দর লাগে আসলে জুটা করে বানজি হইলে। তো দেখানি কত সুন্দর মানে ও নাইস দেখা একলগে পড়ছে দুইটা, খুব সুন্দর লাগে জুটা করে ধরছে। আর ওর মাঝে তোরা তো উড়ি আছে। তো আচ্ছা আগে আমার মরিচ ফাড়িলাই, মরিচ ফাড়ার পরে আর কি কিরাকর মনে অন্যতা দেখাই মনে যদি টাইম থাকে। তো ওই দেখা মাশাআল্লাহ এখনও প্রচুর মরিচ দেখা সেপ্টেম্বরের শেষ হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আমার গাছও আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া প্রচুর মরিচ দেখা। আপনারা আপনারা খেয়াল করতে পাররা দেখানি ওই দেখা ইয়ালো হইতাছে, এখানেও দেখা ইয়ালো হইতাছে পাতার সিফাই সিফাই। আর এগুলো সব ফাঁকি ওই দেখা লাল হয়ে গেছে দেখানি। তো আমি যা নাগা উগা লাল হয়ে গেছে আর কি সব ফাড়ি লিমু। আর কাঁচামরিচগুলাও ফাড়ি লিমু। আর ও নাগাটা এখনও খাইছি না, এটা আমি গাছ কিনে আনছিলাম, যেটা আপনারা কইছিলাম দেখা খুব সুন্দর বড় বড় নাগা হয়েছে। আর এগুলো ওইতে একবারে লেইটে ধরছে, বাট বড় বড় ইয়ে হয়েছে। এইটা দেখেছেন কি তা চিলি আছিল মাছু পিছু দেখা মাছু পিছু। তো মাছু পিছু রে আজকে পারতাম নাই থাকবো, একটা খাইয়া দেখবো আগে মাছু পিছু কিতা এরপরে আপনার লাগে শেয়ার হর মনে জাল আছে কিনা। আর এই দেখানি কিন্তু মাঝে খালি মরিচ তো হোকা খালি মরিচ আর মরিচ। আল্লাহ মাবুদ এটা খেয়ে ফারতো হোকাছেন খালি মরিচ আর খালি খালা খালা মরিচ সকলটি। ইয়া আল্লাহ ওই হোকা আল্লাহ বারিক মাশাআল্লাহ। তো আপনারা সবাই মাশাআল্লাহ কইবা আর কি। আর ওই তো আমার ফিগ দেখা বড় ইজার দেখানি ফিগ মাশাআল্লাহ বড় ইজার যেটা তিন ফল ফিগ ফল যেটাও হয় এই তিনটা বড় ইজার। তো ঠিক আছে আমি মরিচ হারভেস্ট করিলাই করিয়া আর পরে আপনারা দেখাইমু আমি গ্লাভস পিন্ধিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সবিওর সকল দেখা মরিচ একবারে সব ফাঁকি উকি গেছে। এটা আসলে এই কয়েকদিনের মেঘর লাগি আরও কিছু ফাটাম উঠাম ফারছি না, আর নাইলে আরও আগেও ফাড়ি লইলাম মানে মানে সবটি ফাঁকি যার। ও দেখো আপনারা দেখানি কুলা লইয়া আইছি, দেখি কুলা আনি বরতাম পারি। তো ওলা করি আমি সব ফাড়িয়ে আপনারা দেখাই মনে ইলা তো মানে খালি কিতা করিয়া লাভ নাই, ফারবার সময় দেখাইয়া আর কত দেখবা ওই দোকা। এটা তো আর কিতা ওলা কুমটাই কুমটাই তুলতাম আর কি।
ওগুলাখান খালি কুমটানি মারমু আর দেখানি এগুন কালা কালা কত বড় বড় মরিচ তো ঠিক আছে আমি তুলি লাই পরে দেখাইলাম All of them. yeah put, Now. take it Okay. oh my niece is harvesting naga chilies oh thank you Sienna you are doing well very well good job make sure you wash your hand okay well done Sienna so বিয়ার সকল দেখুকা মাশাআল্লাহ আল্লাহুম্মা বারিক হইবা সবে দেখানে আমরা সাসি বাতি জিমিলিয়া কতখান চিলি ফার্সিস চিনি মাশাআল্লাহ আমার নিচে কতখান চিলি ফারছে দেখুকা তাই এইসব ফারছে ইগুন ফারছে আর খালি আমি ওগুন ফারছি ওগুনও তাই কতটা ফারছেন তাকে তো আলহামদুলিল্লাহ তাই হেল্প করায় আমার দেখুকা বুটটা ইজি হয়ে গেছে হাউ ওল্ড আর ইউ সিয়ানা 7. ও ইউ আর 7 ওকে ও মাত্র 7 বছরের দেখুকা আমার নিজ তাই কতখান হেল্প করছে আমারে থ্যাংক ইউ সিয়ানা থ্যাংক ইউ সো মাচ ফর ইয়োর হেল্প সো ও দেখুকা আরও রয়েছে যতটা মরিচ খালি মরিচ আর মরিচ খেয়ে নিতা মরিচ খোকা আমার পাতিজি হয়েছে 1 পাউন্ড করে আমরা বেচবো ওই দেখো নিতা সব তোলা হয়েছে আরও রয়েছে এখনও প্রচুর মরিচ রয়েছে দেখেন এখনও প্রচুর রয়েছে আল্লাহুম্মা বারিক দেখেন আপনারা আর ওই ধোকা এখনও ই সাইড শেষ হয়ে গেছে অবশ্যই এখন নতুন করে যাগুন আর ওগুন আর ই সাইডর ইগানোর বোত্তা রয়েছে এখনও দেখেন আপনারা এখনও প্রচুর আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া নাগাও রয়েছে যেগুলো খালি লাল হয়েছে ওগুলা ফার্সি আর কি আর বাকি সব আর কি রয়েছে দেখেন আপনারা গ্রিন যেগুলা এগুলা এখনও রয়েছে নাগা তো ওইগুলা নিয়ে পরে ফাড়ি ফাড়ি আর কি দিয়ে করমু আর ওই জন্য দেখেন গ্রিন এগুলা রয়েছে তো এখন আরও অন্য মাঝে আরও মরিচ রয়েছে প্রচুর আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আর ওগুলা ফারলাম তো আপনারা দেখলা এগুলো হইলো পার্পুল গুণ এগুলো আমরা বাংলাদেশি যেগুলো পার্পুল আছিল ওই দেখো এগুলো পার্পুল থাকে আর যে সময় বেশি ফুক্ত হয়ে যায় ওই সময় গ্রিন হয়ে যায় আর একটা হচ্ছে গ্রিনটা লাস্ট ইয়ার দেখছেন আপনারা এইটাও গ্রিনটা আর এগুলো হচ্ছে আফ্রিকান নাগা আর ও 2-3টা নাগা আর এটাও যেন ছোটো মরিচ দেখছেন আপনারা গাছ কিনে আনছিলাম একটা থাকি এগুন খুব জাল আসলে মজা খাইতে আর এগুন ইয়ালো সাবমেরিন আর অন্য মাঝে আছে অরেঞ্জ সাবমেরিন আগে তুলে গেছে সব আমি তুলা আছে আর এগুলো হইলো বাংলাদেশি নাগা তো ও আছিল আমার আজকের হারভেস্ট নাগা চিলি ডরসেট নাগা আফ্রিকান নাগা সবটা এখানে মিক্স আছে এভরিথিং সাবমেরিন নাগা আর এটা হইলো সুগার রাস স্ট্রিপি তো এটা আমি ফার্স্ট টাইম এই বছর কেদা করছি বাট আমার কাছে এটার কোনো ফ্লেভার নাই লাগছে এটার মানে এগুলার জেলা নর্মালি ফ্লেভার থাকে এটা সব ছোটোটা দেখো সব ফাড়া শেষ একটা রয়েছিল আজকে ফাড়ি লিছি এগুলার জেলা ফ্লেভার থাকে এগুলোর মাঝে এগুলা কোনো ফ্লেভার নাই কিছু নাই তো আমি আর নেক্সট ইয়ার এগুলা করতাম নাই দেখতে যা সুন্দর আর কি আর কিছু নাই তো এনিওয়ে ঠিক আছে আজকে দেখলা অতটুকু হারভেস্ট করছি আমরা আর ইনশাল্লাহ নেক্সট আরও করবো হারভেস্ট আশা করি আপনারা কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবো তো আজকেও পর্যন্ত সব ভালো থাকা সুস্থ থাকা নিরাপদ থাকা সেফে থাকা ও কামনায় বিদায় নিয়ে আমি কত হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওত আল্লাহ হাফিজ সেও মাশাল্লাহ হইতে ভুলবা না।